জয় জগন্নাথ বন্ধুগণ, আজি আমি আলোচনা করিবা প্রকৃতরে দুঃখ কোণ আউ সুখ কোণ। শাস্ত্র অনুসারে দুঃখ কোণ এবং সুখ কোণ, যে শাস্ত্র অনুসারে কাকভূষণডি কহুচন্তি যে প্রকৃত দুঃখ হচ্ছে কোণ, দরিদ্রতা হচ্ছে দুঃখ, তাঠ বড় দুঃখ আউ না, এবং অন্য এক দুঃখ হচ্ছে কোণ, অজ্ঞানতা হচ্ছে এক দুঃখ, অন্য এক বড় দুঃখ। তেমনি দুইটি বলে দুঃখের সংজ্ঞা দৌঁচে কাকভূষণডি, এক হচ্ছে দরিদ্রতা, দুই হচ্ছে অজ্ঞানতা। সংসার প্রতি যে আসক্তি অছি এহা হচ্ছে সব দুঃখর কারণ, আউ সন্থ সমাগম হচ্ছে সুখর কারণ। সন্থ সমাগম মানে সন্থ মানক সহিত সঙ্গ করিবা, অর্থাৎ সৎসঙ্গ করিবা। তেমন সৎসঙ্গ হচ্ছে পুণ্যদায়ী, সুখ প্রদানকারী, এবং সংসার প্রতি আসক্ত থাকা লোকমানক সহিত সঙ্গ হওয়া হি দুঃখ প্রদানকারী, এবং দরিদ্রতা হি সবুঠ বড় দুঃখ, খাস করে বর্তমান সময়ে। তেমু কাকভূষণডি কুমার গরুড়ঙ্কু যে মন, বচন ও শরীরে যে পরোপকার করে থাকে সে হি সন্থ স্বভাবর লোক। তেমন সেভাবে স্বভাবর লোক সহিত আমি যদি সঙ্গ করিবা, তাহলে আম মনে মধ্যে সেভাবে ভাবনা সৃষ্টি হব, এবং যা পুণ্যদায়ী হয়ে থাকে বা সুখ প্রদানকারী অটে। সন্থ সবুলে অন্যর হিত পাই চেষ্টা করতে, অন্যর হিত পাই সে দুঃখ মধ্যে সহ্য করে থাকে। কিন্তু যে অভাগা, যে দুর্ভাগা, যে দুষ্ট, সে অন্যকে দুঃখ দেওয়া পাই যা কিছু পারন্তি সবু কিছু করে পারন্তি। কষ্ট সহিবে কিন্তু অন্যকে দুঃখ দেওয়া পাই, অন্যকে কষ্ট দেওয়া পাই, অন্যকে গালি দেওয়া পাই। যেমনি সকালে উঠলে কাহকু গালি নদলে, কাহা নাগরে চুগিল নকলে আজ্ঞা পেট বুলিবনি। তেমনি অন্য আসবে কি গোটে যদি গোড়া খেলা শুণবা পাই, ওফ আরম্ভ হয়ে গেলা সাংগে সাংগে, জয় শ্রীরাম। তেমন দুষ্ট স্বার্থ নথায় শুদ্ধা অন্যকে পীড়া দিয়ে থাকে। তেমন এভাবে লোক যদি সঙ্গ করিবা আজ্ঞা, এভাবে ভাবনা বি আম ভিতরে পশিবু, পশলা মানে আমি দুঃখ অনুভূত হলে দুঃখ দেবা, কষ্ট দেবা, তো আমি কিন্তু সুখ পাইবা। তো উদাহরণ স্বরূপ যেমনি মূষা লুগা আজ্ঞা চুটিয়া মূষা ঘর ভিতরে পশলে লুগা সার্ট প্যাঁট কাটি পকায়, কোণ তার পেট পুড়ি যায় কাটিকি, না তাকে ডাবু মিলি থাকে, টঙ্কা মিলি থাকে, কিছু মিলি নথায়, মন খুশিরে কাটি পকায়। সেমতি মন খুশিরে খালি লোক খুশি পাইয়া পাই অন্যর নিন্দা করিথান্তি, অন্যকে হইরাণ করিথান্তি। তেমন অন্যর ক্ষতি করুথিবা লোকঙ্কর সঙ্গ আমি হওয়া না। নিশ্চয় এটি নিশ্চয় এদুরু আজি কিছু জানিবাকে মিলিথিব। তো যদি ভালো লাগলা তাহলে ক্লিক নিশ্চয় করিবে, লাইক করিবে, এবং অন্যকে শেয়ার করিবে। জয় জগন্নাথ।